হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী তোমাদের কাছে হাজির আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে ইলিশ এনেছি, ইলিশ সর্ষে করব আর তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করে নেব। মাছগুলোকে কেটে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে মিনিট 15 রেখে দেবো, তারপরে ভেজে নেব। সর্ষে ইলিশ করার জন্য সাদা সর্ষে, পোস্ত একসঙ্গে বেটে নেব আর গোটা লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। মাছগুলোকে এবার ভেজে নেব। কড়াতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ একটু হালকা ভাজলেই ভালো লাগে, তাই একটু হালকা করে ভেজেছি। এবার তুলে নেব। অনেকটা তেল বেরিয়েছে মনে হচ্ছে মাছটা থেকে। মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেব, একটু হলুদ গুঁড়ো, আর কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আর গোটা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেটা একটু মিলিয়ে নেব। ঝোলটাও হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত বাটা আর সর্ষে একসঙ্গে বেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে দেব। তারপর ফুটে গেলে আবার মাছগুলো দেব। এটা ফুটে গেছে ঝোলটা, এবার মাছগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। দুটো বেশি দিয়ে রেখে দিই আলু দিয়ে। সর্ষে ইলিশ এবার রেডি হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো। এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব।